ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্যেও নেই। তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আবার প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে কখনোই ততটা আপন হয় না। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমি একদিন ঠকে যাবে যা তুমি বুঝতেও পারবে না। চোখের অশ্রুটাই বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাই এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোর দেখানো স্বপ্নগুলো কি ফেলনা? সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলোকে ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। তখন কি তোমাকে সব থেকে বেশি মিস করবে? তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু সেদিন কষ্ট পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো আর কেউ থাকবে না। জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা, যন্ত্রণার অন্ধকারে নির্মল এক পরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। পথ খুঁজে যায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধু স্মৃতির শতডল।